হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে একেবারে খালি একটি বাস্কেট রয়েছে, যেটার মধ্যে আজকে আমরা এইখানটা থেকে ভেহিকলস কালেক্ট করে তোমাদেরকে দেখিয়ে দিব, দেন এটাতে কালেক্ট করব। তো এটা হচ্ছে আজকের কালেক্টিং বাস্কেট। তো চলো শুরু করি। ওয়াও বন্ধুরা দেখো, ও দেখো মাটির মধ্য থেকে চমৎকার একটি ডোরেমন বাস, ডাবল ডেকার বাস, খুবই সুন্দর। দেখো 6 চাকার ডাবল ডেকার বাস। তো বন্ধুরা চলো এটাকে একটু আমরা চালিয়ে দেখাই, চলো। ইয়েস, ও ইয়েস, তো দেখো ডোরেমন বাসটা আমরা বাস্কেটে রেখে দিই। তো চলো বন্ধুরা এরপরে কি আছে দেখিয়ে দিই। ওয়াও দেখো চমৎকার একটি এক্সকেভেটর। তো দেখো এক্সকেভেটরটা, এই যে দেখো, বেসিক্যালি এক্সকেভেটরের কাজই কিন্তু এটা, বালু বা মাটি কাটা। দেখো নাইস, চমৎকার একটা এক্সকেভেটর দেখে ফেললে। তো চলো এটাকে রেখে দিই। তো এরপরে যেটা দেখাবো তোমাদেরকে, ওই যে দেখো, নাইস বন্ধুরা দেখো মাটির মধ্যে থেকে আরো একটি ভেহিকেল, যেটা হচ্ছে একটি ডাম্প ট্রাক। অসাধারণ একটি ডাম্প ট্রাক, অরেঞ্জ ব্লু কম্বিনেশন। তো চলো বন্ধুরা এই ভেহিকেলটা আমরা রেখে দিই এই বাস্কেটে। তো তোমরা কি একটা ভেহিকেল দেখতে পাচ্ছ? ইয়েস, আমি দেখেছি। দেখো ওয়াও, দেখো একটি সিটি ক্লিনিং আরবান স্যানিটেশন গার্বেজ ট্রাক। তো যদি একটু চালিয়ে দেখাই, খুবই সুন্দর ডিজাইন। তো বন্ধুরা চলো আমরা এই ভেহিকেলটাও রেখে দিই। ওয়াও নাইস, ডাবল ডেকার বাস। দেখো ওয়াও, ডাবল ডেকার বাস। বন্ধুরা দেখো এখানে যেন একটা কি দেখা যাচ্ছে, দেখো দেখে নেব। ও দেখো এটা হচ্ছে আমাদের টেনিস কোর্ট। টেনিস কোর্টের ভিতরেই কিন্তু আর একটি বাস দেখে ফেললাম, যেটা হচ্ছে একটি রেড কালারের গ্রিন লাইন ট্যুর বাস। আর এটাও একটা ট্যুর বাস, দেখো ডাবল ডেকার দুইটাই। ওয়াও, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন, দুইটা ভেহিকেল একই সাথে কিন্তু আমরা এই টেনিস কোর্টে পেয়ে গেলাম। তো চলো দুইটা ভেহিকেলই রেখে দিই। তো এরপরে আমরা যে ভেহিকেলগুলো খুঁজবো তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে চলতে থাকো। ইয়েস বন্ধুরা দেখো, এই যে দেখো, ও ফায়ার, দেখো মাইক্রোবাস, এমার্জেন্সি ভেহিকেল, রেড কালারের মাইক্রোবাস। তো চলো বন্ধুরা এটাও রেখে দিই। আমি এই পাতাগুলোর মধ্যে যাব, দেখো শুকনো পাতা, সাউন্ডগুলো দেখো। ওয়াও, স্কুল বাস, চমৎকার একটি স্কুল বাস। এই স্কুল বাসটাও রেখে দিব। এরপরে আছে দেখো, ইয়েস, সুন্দর একটি পুলিশ কার, দেখো গ্রিন কালারের পুলিশ কার, এটাও রেখে দিলাম। তো এরপরে আছে যেটা, সেটা হচ্ছে এই যে দেখো, এই ডাম্প ট্রাকটা, বালুর মতো থেকে রেড কালারের ডাম্প ট্রাকটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো
আন্ডার কনস্ট্রাকশন ডাম্প ট্রাক, অসাধারণ। এটা রেখে দিলাম এই বাস্কেটের মধ্যে। এরপরে দেখি কোন কোন ভেহিকেল আছে। ইয়েস বন্ধুরা, দেখো DHL প্রোডাক্ট ডেলিভারি ট্রাক, দেখো চমৎকার। DHL প্রোডাক্ট ডেলিভারি কার। তো চলো আমরা সামনের দিকে যাই আর দেখি এখানটা তার কি রয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, চমৎকার একটা হেলিকপ্টার, জাস্ট অসাধারণ, নাইস। ও চমৎকার, এই হেলিকপ্টারটা আমার অনেক অনেক বেশি পছন্দের। দেখো, তো চলো এটাকে একটু চালিয়ে দেখাই। ও ইয়েস, দেখো এটা যেখানে রাখলাম সেখানে কিন্তু আরও একটা ভেহিকেল পেয়ে গেলাম, একটা পুলিশ মাইক্রোবাস, চমৎকার একটা পুলিশ মাইক্রোবাস। তো চলো একটু চালিয়ে দেখাই। নাইস, এটাও রেখে দিলাম। দেন এটাও কিন্তু আমরা এখন রেখেই দিব। তো বাকি রয়েছে আরও একটা ভেহিকেল, সেটা হচ্ছে এই যে, সো নাইস। দেখো একটা হচ্ছে ট্যাঙ্ক ট্রাক। তো বন্ধুরা, সবগুলো ভেহিকেল আমি তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। তো আজকে আমি সবগুলো ভেহিকেল এখানে রেখে তোমাদেরকে দেখাবো। দেখো, ইয়েস, এই সবগুলো ভেহিকেল কিন্তু আজকে আমরা তোমাদেরকে দেখালাম। তো আই হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি। আল্লাহ হাফেজ।